नमस्कार बंधुरा आमी तन्मय सर्दार बार से बेर यूट्यूब चैनल पक्ष आपके स्वागतम। तो बंधुरा आज के एक सुंदर वीडियो नहीं अपन माजे चले वीडियो टॉपिक होच्छे ग्रिटर पट मात्र देड़ टाका दिए अपनारा कीभावे ग्रिटर पट तैरि करते पारबेन आजकेर वीडियोते आपनादेरके आमी देखाबो। कारण पाखिर गुरुत्वपूर्ण एक जिनिस ग्रिट जारा पाखी पालन करे तारा जानेन ग्रिट कतटा गुरुत्वपूर्ण पाखिर क्षेत्रे। से ग्रिटर पट हमें बाहर थे कनी चार टाका पाँच टाका दिए किंतु घरे जदि मात्र देड़ टाका दिए ग्रिटर पटा तैरी तेल कतई ना भलो है। तई हमार भिवार्स बंधुदर भिडियोटी बना कारण मात्र देड़ टाका दिए ग्रिटर पटा तैरी पाखी सुंदर भावे खाच्चे छड़ानों को जगह हमें देखते तई भिडियो अपनारा सम्पूर्ण देखते थकूँ तेल इजिली भावे ग्रिटर पटा अपनारा तैरी पर देख बंधुरा आगे फार्ष्टे अपन के देखिए नि जे हमार फार्मे हमें क्यों यूज करवं कत सुंदर लागे और पाखीगुलो खूब भलो खाच्चे से फार्ष्टे अपन के देखिए नि तर क्यों बनाते हैं से अपन के देख। बंधुरा ग्रिटर पट तैरी करते गलेम चायर भार अपन लागे ये चायर भार आपनारा एक जोगाड़बें मात्र एक टाका कुड़ी पैसा मतो नेबे चायर भात छोटो भाटा नेबें आमी जे भाटा अपन के देखा ये धरण भाट नामार चेष्टा करबें कारण ये भाट हम अपना जेको जगह एट झुलिए दीते चायर भाट दिए ग्रिटर पट तैरी जाए से अपन के देख। टोटाल एक्सारसाइजगुलो देखे नीन ग्रिटर पट बनाते गले जे जिनपतो लागे जमन एक प्लस लागे एक काटार लागे किचू तार लागे और केबिल टाई लागे जेको इलेक्ट्रिकर दोकने गए बोलें जो केबिलटाई अपन केबिलटाई दिए देवे जिनटा ये देखते हमें एक दुटो बनिए अपन के देखा अपना ये जिनिस बनिए ने क्यों बनाते हमें एके एके अपन के देखाते थी देखूँ हमें जो झोला बाकी जो बस खाने कोकम छड़ानों को रास्ता पाना बाकी साइडे बस प्लस मुख ढुकिए खा कतरा डीप कारण ग्रिटर प्रचुर दाम ग्रिट नष्ट करते देवा जाए ना विनोलेक्सर डेलिनेचर जो ग्रिटा वो प्रचुर दाम और कतरा डीप देखते डीप थार कारण क्योंकि पाखी छड़ाते पर पाखी जस्ट मुख दुखिए खा उड़े चले जाए अपनारा एक बार एक ग्रिटर पटे ग्रिट दिए रेखे देवें एकदम एक मास चलते थक एक मास पर आर हाटा के परिष्कार आर ग्रिट दिए देवें। और एक विषय बंधुरा तो ये ग्रिटर पटा आहेतु मटर चायर भार दिए तैरी एरा एक उपकारो आछे जेटा प्लास्टिकेर जे ग्रिटर पट आमरा बाजार दिए किनी तार तो दाम बेशी नेय किन्तु चायर भारे जे ग्रिटर पट तार उपकारटा आपनारा जेने निन जे पाखी मने करुन एखान दिए बसे खेलो तो ओते पटीओ करलो पटी जखन करबे पटिर जे जल भापटा आछे ओते जलीय अंशटा ओटाई किन्तु माने जदि शुकनो ना हय जलटा शुकनो ना हय তাতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া ফার্ম করবে। ব্যাকটেরিয়া ফার্ম করলে ওরা নেক্সট টাইম যখন আবার ওই গ্রিটটা খেতে আসবে তখন কিন্তু সেই পাখি গ্রিটটি খাবে এবং অসুস্থ হয়ে পড়বে। কিন্তু যেহেতু মাটির থাকার কারণে কী হবে পাখি মনে করুন পটি করলো করার পর কী হবে ওর যে জলীয় অংশটা আছে জল জল যে ভাবটা আছে সেটা কিন্তু এই ভাট টেনে নেবে শুকনো হয়ে যাবে তাতে কিন্তু ব্যাকটেরিয়া ফার্ম করার কোনো জায়গা এখানে থাকলো না। এটা একটা ভালো উপকারী জিনিস আমি দেখলাম। তো আমার এখানে তো অনেক দিন আগে আমি এই গ্রিটের পটটা লাগিয়েছি তো বেশ কিছুদিন আগে লাগানো হয়েছে তো আমি এই সব দিক থেকে অনেকটা বুঝতে পারছি যে কাজ ভালোই হচ্ছে। যেমন আমি আপনাদেরকে কয়েকটা জায়গায় দেখাই এক সেকেন্ড যে চায়ের ভাড়ে কিছু কিছু জায়গায় হয়তো পটি করেছে যেমন দেখুন এখানে আমার কোনো জায়গায় সেরকম একটা পটি করেনি তাও একটা জায়গায় একটু রক্ত লেগে আছে আপনাদেরকে একটু দেখাই দেখুন রক্তটা পর্যন্ত টেনে নিয়েছে দেখুন রক্তটা পুরো শুকিয়ে গেছে। এই রক্তটাই যদি মনে করুন প্লাস্টিক কোনো বাটিতে বা কোনো গ্রিটের পটে করেছে এই রক্তটা কিন্তু শুকনো হতো না হয়তো দুদিন তিন দিন সময় লাগতো শুকনো হতো তার মধ্যে যদি গ্রিট থাকতো ওটা আবার পাখি গিয়ে খেত এই রক্তের মধ্যেই কিন্তু ব্যাকটেরিয়াটা ফার্ম করতো পাখি কিন্তু খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যেত। এটা একটা উপকারী জিনিস আপনি এতে গ্রিট দিতে পারেন
সিড মিক্স দিতে পারেন। আমি সিড মিক্সও দিয়ে দেখেছি, পাখি খুব সুন্দর খাচ্ছে এবং গ্রিট তো ভালো। আমি অ্যাকচুয়ালি মেনলি চায়ের ভাত দিয়ে গ্রিটের পটটাই তৈরি করেছি, এটাই আমার মাথায় এসেছিলো। অল্প টাকার মধ্যে, মাত্র 1.5 টাকার মধ্যে গ্রিটের পট তৈরি করে ফেলেছি। এই ভিডিওটা আসার কথা ছিল অনেক দিন আগে, কিন্তু আমি অন্যান্য কাজের সাথে যেহেতু যুক্ত হয়ে গেছি, তাই ব্যস্ততার কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, বা ভিডিও একটু কিছু শ্যুট করার ছিল তো এডিট করা বা ভিডিও যেসব কাজ আছে সেগুলো করে উঠতে পারিনি, তাই অনেকটা লেটে ভিডিওটা এলো। তো আপনারা ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, তাহলে কী হবে, বেশি দাম দিয়ে আর গ্রিটের পট আপনাদেরকে কিনতে হবে না। মিনিমাম 4 থেকে 5 টাকা দাম নেয় গ্রিটের পটের। এই গ্রিটের পট আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন বাড়িতে বসে, একটু সময় হাতে নিয়ে বসবেন, বানিয়ে নেবেন। আমার ফার্মে তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সব গ্রিটের পট লাগানো, একদম পাখি বিন্দাস খাচ্ছে থাকছে। আর এই যে তারটা দেখছেন আর নিচে যে কেবিলটা, এটা কেবিলটা এটা অ্যাকচুয়ালি আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি দিয়েছি একটাই কারণে, যে ওই যে তারটা দিয়ে আমি বেঁধেছি, যে হুকটা বানিয়েছি সেই হুকটা নিচের দিকে নেমে যাচ্ছে, ওই কারণেই কিন্তু আমি কেবিলটা এটা ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন কেবিলটাই ব্যবহার করবেন, করতে পারেন। তো আমার প্রায় সব বানানো হয়ে গেছে, তো আমি বানিয়ে নিয়েছি এবং পাখিদেরকেও এতে গ্রিট দিয়েছি। আর কত সুন্দর লাগছে গ্রিটের পটটা আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যারা যারা দেখছেন তাদের কাছে তো আমার মনে হয় ইজি হয়ে গেছে এটা বানানো, 1.5 টাকা দিয়ে। এখন 1.5 টাকায় কী হয় যে এত সুন্দর গ্রিটের পট তৈরি করা যায়? দাম নিয়েছে মাত্র 1 টাকা। ১ টাকা কি ১ টাকা ২০ পয়সা মতো নিয়েছে, আর আলাদা এক্সেসরিজ মিলিয়ে 30 পয়সা মতন খরচা হয়েছে। টোটাল 1 পিস আমার এই গ্রিটের পট বানাতে 1.5 টাকা খরচা হয়েছে। গ্রিট কিন্তু পাখির খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস, যেটা খেলে পাখি ডাইজেস্টিং সিস্টেম বা হজমের কোনো রকম সমস্যা বা পেটের কোনো রকম সমস্যা হলে এই গ্রিট কিন্তু খুব উপকারী। তো আমার চ্যানেলে গ্রিটের ভিডিও আছে, যারা যারা এই গ্রিটের পর আমার ভিডিও দেখার পর তৈরি করছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কতটা উপকারে এলো, কারণ আমার খুবই উপকারে এসছে, তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি নতুন কোনো এরকম ইনফরমেশান ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন গ্রিটের পটটা। ভাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সর্দার ভাট সিভিআরি চ্যানেলটি দেখতে থাকুন। টাটা বন্ধুরা।